গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইত। সব কথা তোমারে বলা লাগতো, লেখার মতন কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম ঠিকই, কিন্তু সারখার করা দুপুর পাইতাম না। বিকালে নিয়ম করে তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপে ভালোবাসা একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না। তখন ছোটখাটো কষ্ট শালা ঝালায়া মারত।